মিনা, আজকের খাবারটা খুব মজা হয়েছে। এই বাড়িতে কে আছো? দরজা খুলো। এই তুমি কে? প্লিজ আমাকে সাহায্য করো। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসতেছি। এই চিংড়িটা নিয়ে যাই। আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। মিনা, তোমার এই কাজটা করা মোটেও উচিত হয় নাই। এই ফকিরনিটার জন্য আমি অনেক বকা শুনছি। ওকে আজ আমি মেরে ফেলবো। এই তোর জন্য আমি বকা শুনছি, তোর খাবার আমি নষ্ট করে দিব। আরে আরে, ওর বাচ্চাগুলো তো খুদে কান্না করতেছে। এই কান্না করো না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। তার আগে গাইস, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই তোমাদের জন্য আমি খাবার নিয়ে আসছি। মিনা, খুব মজা লাগতেছে।